বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন সব ফ্রি ফ্রি ফ্রি। ওয়াশ করতে, থালা বাসন করতে ওয়াশ করতে গেলে আমাদের হাত, মা বোনদের হাত নষ্ট হয়ে যায়। কোনো আপনার ব্যাকটেরিয়া আপনার প্লেটের মধ্যে থাকবে না। এবং এটা ফুল বডি অ্যাসেসের, ফুল বডি অ্যাসেসের মেশিনটার নাম এটা হলো আপনার থালা বাসন ওয়াশ করার জন্য। হ্যাঁ, এইটা এত থালা বাসন সবাই তো বুঝতে পারে, মাথার উপরে যাচ্ছে ভাই। সো ভিউয়ার, চলে আসলাম নিউ আজমেরিতে। দেখতে পাচ্ছেন বিশাল একটি সব নিউ মার্কেটের ভিতরে। তবে আজকে একটা আজব ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের সামনে বিল্লাল ভাই কিন্তু সবসময় আজব ভিডিওই করে এবং তার প্রাইসও অনেক আজব থাকে, সবার থেকে 2-3 হাজার ডিসকাউন্ট থাকে। সো আজকে এমন একটি সন্ধান দেবো আপনাদেরকে যারা মূলত আসলে কাপড় চোপড় ওয়াশিং মেশিন তো অনেকে কিনছেন, কাপড় চোপড় ওয়াশিং মেশিন কিনছেন, এই ওয়াশিং মেশিন কিনছেন, সেই ওয়াশিং মেশিন কিনছেন, কিন্তু থালা বাসন, ডিশ, এইটার আবার ওয়াশিং মেশিন চলে আসছে নিউ আজমেরিতে। ভাই আসলে ভাই আজব, ভাই কাহিনী কি? আজব যেমন আজব, মানে আজমিরটাই একটু আজব, মানে আজমিরি কুতুবিয়া, আজমিরি একটা আজব। আচ্ছা, যেমন আমি বলতে পারি যে আমার ফুড প্রসেসর একটা আসলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ফুড প্রসেসর আমি দিছি, ওইটার নাম দিয়েছিলাম আমি আজব মেশিন। আজব মেশিন, এটা তো আজব ভাই, আজব মেশিন 2। এখন আজব মেশিন 2 এসে পড়ছে। কারণ কি যে ভাই ওয়াশ করতে, থালা বাসন করতে ওয়াশ করতে গেলে আমাদের হাত, মা বোনদের হাত নষ্ট হয়ে যায়, কিংবা বুয়াদের দিবেন ভালোভাবে ওয়াশটা হয় না। আমরা খাবার খেতে গেছি, তখন দেখি একটা খাবারের প্লেটের এক কোনায় ময়লা লেগে গেছে, এবং নরমাল পানিতে ধুলে ব্যাকটেরিয়াও যায় না, ব্যাকটেরিয়াও জন্ম নেয়। আর এইটা দিয়ে আমি বলবো যে আপনার 100% সেফটি এবং ফুড গ্রেড, কোনো আপনার ব্যাকটেরিয়া আপনার প্লেটের মধ্যে থাকবে না। আচ্ছা, আর এটা সম্পূর্ণ আপনার ডিশওয়াশারটা সম্পূর্ণ অটো। এটা কি, এইটা বলেন মেশিনটার নাম? এটা হলো আপনার থালা বাসন ওয়াশ করার জন্য। হ্যাঁ, এইটা এত থালা বাসন সবাই তো বুঝতে পারে, মাথার উপরে যাচ্ছে ভাই, ভাই মাথার উপরে। এবং এটা যেরকম সিস্টেম করা হয়েছে, আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলিতে এটা দরকার। আচ্ছা, আমাকে ভিতরে দেখান তো ভাই। আচ্ছা, এটা হলো প্রথমে বলি, এটা হলো আপনার 14 সেটিং এ, 14 সেটিং। এটা হলো 8 সেটিং এর, এটা 8 সেটিং, এটা 14 সেটিং। যাদের ছোট ফ্যামিলি তারা হলো ছোটটা নিতে পারেন, যাদের বড় ফ্যামিলি তারা বড় ফ্যামিলি নিতে পারেন। এবং এটা ফুল বডি অ্যাসেসের, ফুল বডি অ্যাসেসের। এটা প্রথমে আমি আপনাকে বলি ওয়াটার কথা ভাইয়া। হ্যাঁ, এটা সম্পূর্ণ হলো আপনার ফুল অ্যাসেসের এবং এইখান দিয়ে দেওয়া আছে আপনার খুবই উন্নত মানের একটা আপনার দেওয়া আছে, জানি আপনার বাতাসটা ওইখানে ঢুকে এবং কোনো প্রবলেম না হয়। আচ্ছা আচ্ছা। আর পাইপ টাইপ যা দেওয়ার আছে সব পানির সাথে আপনি লাইন দেওয়া আছে। এরপরে আসেন এখানে সামনের ফর্ম সেটটা আসেন। ওকে, ফর্ম সেটটা দেখেন এবং এটা খুলে দেখাই ভাই, একটু খুলে দেখাই। এটা সম্পূর্ণ অটো ভাইয়া, ঠিক আছে? আপনি বাড়াতে কমাতে পারবেন। আমি যারা নিবে তাদের আমাদের একটা প্যাকেজ থাকবে, এই প্যাকেজের মধ্যে একটা ধামাকা প্রাইস দেবো। এটা হলো সম্পূর্ণ মালয়েশিয়ান, ঠিক আছে? মিয়াকো মালয়েশিয়ান। এটা 14 সেটিং, এটা যে লেখাই আছে 14 সেটিং, ঠিক আছে? 14 সেটিং। আর এটা হলো আপনার ডিশ ওয়াশার বলা হয়। ডিশ ওয়াশার, কয়টা ডিশ দেওয়া যাবে ভাই একসাথে? এটাতে আপনি দিতে পারবেন হলো আপনার 24টা প্লেট দিতে পারবেন। 24টা মানে একসাথে একটা ফ্যামিলির পুরো সংসারের যত প্লেট থালা বাসন আছে সব কাপ পিস মিস যা আছে সব দিতে পারবেন এটাতে একসাথে সব। বাসায় তো অনেক লোকজন আসে, যখন তখন হয়তো বা 20-30 জন রান্না করতে হয়, তখন তো অনেক সুবিধা হয়ে গেল ভাই। সুবিধা তো এটা আমি সুবিধার জন্য দিছি ভাই। আচ্ছা, সুবিধার জন্য আপনাদের দেওয়া হয়েছে না। এই যে আপনি এখানে সব থাক ভাবে রেখে দিবেন, আপনি এটার সাথে নিচেরটা 24টা প্লেট এই থাকে। আচ্ছা, এই থাকে 24টা প্লেট, এখানে প্লেট আছে, এখানে প্লেট আছে, চামিচ প্লেট যা চান সবকিছু এখানে দেওয়া আছে, জাস্ট রেখে দেওয়া হবে। এবং এটার সাথে ট্যাবলেট এবং মেডিসিন যা লাগে এটা আপনার দেওয়া আছে। আচ্ছা, এখানে দেওয়ার পর ঢুকায় দেওয়ার পর এমনি অটোমেটিক সব বসায় দিলেন, বসায় দিয়ে এভাবে ঢুকায় দিবেন। হ্যাঁ, এটা লক করে দিবেন। আচ্ছা, লক করে আপনি এখানে 1 করে দিবেন, এখানে বাড়ানো কমানো সব সেকেন্ডের কত মিনিট দিবেন সবকিছু আপনি অটোমেটিক ভাবে। এবং এটার ভিতরে যেই এই ওয়াশটা হবে সেটা কল 100% ফুড গ্রেড। আচ্ছা, কোনো আপনার প্লেটে আমরা নরমালি যেভাবেই করি পানিটা পিউরিফায়ার করা কলম অতটাই হয় না, এটার মধ্যে কলম ওরকম গরম করবে না, পানিটা যখন গরম করবে তখন কলম আপনার সব জীবাণু টিবাণু নষ্ট হয়ে যায়। তার মানে গরম পানিতে ধুয়ে দিবে। হ্যাঁ, ওয়াশ করে নেবে। ওয়াশ করে নেবে। এটা প্রাইসটা একটু বলেন। এটা প্রাইসটা একটা ধামাকা প্রাইস দেবো তো ভাই, ধামাকা প্রাইস ধামাকা। এটা হলো আপনার 14 সেটিং বলা হয়। যাদের ফ্যামিলি একটু বিগ সাইজের ফ্যামিলি, ধরেন 15-20 জনের ফ্যামিলি, কিংবা প্রত্যেক সপ্তাহ মাসে আমাদের অনুষ্ঠান করা হয়, সেই ক্ষেত্রে তাদের জন্য এটা। আর যাদের ছোট ফ্যামিলি, এবং এটা ফুল বডিটা কলম অ্যাসেসরি, আমি বারবার বলছি একটা নিবেন 20 বছরে আপনার আর কেনা লাগবে না। আচ্ছা, আর এইটা দেখেন, এই যে সবকিছু মডেল দেওয়া আছে, দেখেন সব এখানে দেওয়া আছে। ওকে, ভিতরটা দেখি ভাই। মাসে আপনি যদি প্রতিদিন তো এটা ইউজ করতে হবে, প্রতিদিন ইউজ করলে এটা আপনার
কোনো প্রবলেম হবে না। এবং এটা হলো আপনার সেটিংটা কত সেটা আমি বলে দিই। ক্যাপাসিটি 8 সেটিং এর। হ্যাঁ, এটা হলো 21টা প্লেট, এইভাবে দিতে পারবেন 21টা প্লেট। আর উপরে তো আছেই, উপরে তো আছে, মানে এটাও আপনার 7-8 জন 10 জনের ফ্যামিলির জন্য পারফেক্ট। আমি এটা বিক্রি করছি ভাইয়া, এবং অনেকের কাছে আমি গ্যাস ওভেন বিক্রি করি, ওয়াশিং মেশিন বিক্রি করি। অনেকের রিকোয়েস্ট, ভাই আপনারা শুধু সব ধামাকা প্রাইস দেন এবং ভালো প্রোডাক্ট আপনাদের নিলে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি যে 20-25 বছরও কোনো সমস্যা হবে না। অনেক কাস্টমার আছে আমার, অনেক প্রোডাক্ট নিয়ে 20-30 বছর ধরে ইউজ করতেছে। আর এইটুকু এটার গ্যারান্টি কত বছর ভাই? এগুলি প্রত্যেকটার সাথে আপনি 7 বছর ওয়ারেন্টি পাবেন এবং 2 বছর কয়েল গ্যারান্টি পাবেন। কয়েল গ্যারান্টি পাবেন। সো এটা ভাই প্রাইসটা একটু বলুন। এটা অফিশিয়াল গ্যারান্টি, এবং এটা হলো আপনার 8 সেটের, ঠিক আছে? এটা সম্পূর্ণ টাচেন, এখানে পুশই করবেন, এখানে পুশই করে আপনি ওয়াশ করতে পারবেন। আর এটা ব্র্যান্ডটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের, ফুল বডি অ্যাসেসের। আচ্ছা, সেম জিনিস সেমই, জাস্ট ছোট, জাস্ট ছোট। এটা পড়বে হলো আপনার এখন বর্তমানে যে প্রাইসটা আমরা বলতেছি, এই প্রাইসটা আপনি এটা যদি নিতে যান ভাই, যে কোনো জায়গায় আমি দেখছি সব জায়গায়, আমিও অনেকগুলি ভাই ভিডিও যেহেতু করি কিংবা আমার নিউ মার্কেটের সব, আমি জানি যে কে কোনটা প্রাইস দেওয়া হচ্ছে। আপনি মিনিমাম আমার এখান থেকে 10 থেকে 15,000 টাকা কম পাবেন। 10 থেকে 15,000 টাকা কম। যে কোনো শোরুমে যাবেন, এটার দাম পড়বে হলো আপনার 45 থেকে 48,000 টাকা। আপনার এখানে কত? আমার এখানে মাত্র পড়বে ভাই ধামাকা প্রাইস। বলেন না ভাই, আপনি নিজেও নিতে চাবেন ভাই। আচ্ছা বলেন। কারণ এত চিপ রেটের মধ্যে এত একটা ভালো প্রোডাক্ট এবং প্রয়োজনীয় প্রোডাক্ট। কারণ সামনে শীত আসতেছে ভাই, সামনে শীত আসলে গেলাম আমাদের খাওয়া দাওয়া গুলো কন্টিনিউ করতেই হয়, সাথে সাথে আমাদের পানি দিয়ে ধুতে হয়। সেক্ষেত্রে আমাদের ডিটারজেন্ট লাগালে হাত নষ্ট হয়ে যায়। আমরা যে বাসায় যা বলি ভাবিদের হাত কেন নষ্ট, আরে ভাই ভাবিদের হাত তো একটা ডিজিটাল ডিশওয়াশার কিনে দেন নাই, ডিশওয়াশার কিনে দিলে তো হাতটা পরিষ্কার হয়ে যাবে, সৌন্দর্য লাগবে। এবং অনেক ভাবি কিংবা অনেক মা কিংবা বোনরা আছে যারা যারা মানে ডিটারজেন্ট এবং নর্মাল পানি দিয়ে আপনি ওয়াশ করেন, তখন বলুন তারা হাতগুলি অনেক খারাপ লাগবে। এবং ঠান্ডা পানি এটা ধরো ওইটা ধরো, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা নাকি বাবুদের প্রবলেম, যাদের বাবু আছে ভাই, বাবু আছে, আমরা মারা তো পানি যদি নাড়তে থাকে বাবুদের ঠান্ডা লেগে যায়। তো আমরা বললাম বউদের কষ্ট হোক, কিন্তু সন্তানের কষ্টটা বললাম দেখতে পারবো না। তো তাদের জন্য হলে আমি বলবো এই ডিশওয়াশারটা অবশ্যই দরকার। এক্স্যাক্টলি। সো এটার প্রাইসটা ভাই? এটা হলো যে কোনো শোরুমে যাবেন আপনি 45 থেকে 48,000 টাকা, আমি মাত্র রাখতেছি ভাই 38,000 টাকা। 38,000 টাকা? 38,000 টাকা। এর মধ্যে আরো অনেক কিছু আছে ভাই। বলেন। ঢাকার মধ্যে হলে আপনার হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাইয়া। ও ওয়াও। আর ঢাকার বাইরে? ঢাকার বাইরেও সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন সব ফ্রি ফ্রি ফ্রি। আচ্ছা, এইটা এরপরে আসেন যেটা 14 সেটআপের ভাই। 14 সেটআপেরটা আপনি আমারে দিয়েন 75 কিংবা 80,000 টাকা দিয়েন ভাই, কি বলবো, দিয়েন ভাই। সবাই যেরকম আচ্ছা যান ভাই 60,000 টাকা দিয়েন, 60,000 টাকা দিয়েন। এরপরে কই না ভাই, সবাই ভাই এটা মিনিমাম 75,000 টাকা বিক্রি করতেছে, মিনিমাম 70 থেকে 75। আমি তো বললাম 60,000 টাকা দেন ভাই, তাও তো 15,000 টাকা ডিসকাউন্ট। তারপর 15,000 না ভাই, আপনার জন্য রাখবো 52,000 টাকা। এর মধ্যে আরো আপনার স্পেশাল পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি ফ্রি। এবং যারা নাকি প্রবাসী আছেন, চাচ্ছেন, অনেক মা বোনরা আছেন যারা ঘরের থেকে বের হন না, কারণ পর্দাশীল লোক, তাদের ঘরে বললে ঘরে যায় পৌঁছা দিয়ে আসবে। এবং আরো সুযোগ সুবিধা ভাই, আপনার টাকার সমস্যা দরকার নেই ভাই আপনি টাকা নিয়ে আসা, কারণ আপনার সবাই ক্রেডিট সাথে রাখে না, তারা পকেটে একটা তো কার্ড রাখেন ভাই, কার্ডে আপনার ইএমআই সিস্টেমে নিয়ে নিতে পারবেন। প্রত্যেক মাসে টাকা দিয়ে দেন, আপনার এটা গায়ে লাগতেছে না। 52,000 টাকায় পাচ্ছেন আপনি হোম ডেলিভারি ফ্রি, বাসায় দিয়ে দিয়ে আসবে। এবং 52,000 টাকা যদি আপনার কাছে ক্যাশ না আনেন, সেই ক্ষেত্রে আপনারা কার্ড নিয়ে আসবেন, প্রত্যেক মাসে মাসে আপনি টাকা ওকে দিয়ে দিবেন, আমার মাধ্যমে হয়ে গেল। ওকে, সো ভিউয়ার্স যারা এই শপে আসতেছেন, শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে। বিলাল ভাই আপনার মুখে একটু বলে দেন অ্যাড্রেসটা। আমার অ্যাড্রেসটা হলো সহজভাবে আসতে গেলে ঢাকা নিউ মার্কেট 3 নাম্বার গেটে এসে আমাকে ফোন দিলে হবে, আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আরেকটা হলো সেটা ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিস গেট 16 নাম্বার গলি 369 370 নাম্বার শপটা হলো নিউ আজমির এন্টারপ্রাইজ। বাংলাদেশের মধ্যে বলবো যে আমাদের যে ব্র্যান্ডটা, সেই ব্র্যান্ডটা হলো খুবই পরিচিত একটা ব্র্যান্ড, কারণ আজমির একটা ব্র্যান্ড পর্যায়ে চলে গেছে ভাই। ওকে, আজমির একটু কোয়ালিটি বেটার দেওয়ার চেষ্টা করে এবং কম প্রাইসের মধ্যে। কম প্রাইস, এটা তো অবশ্যই থাকতে হবে ভাই। 75,000 টাকা জিনিস পাচ্ছেন 52,000 টাকা, আর কত কম দেবো। ওকে, সো ভিউয়ার্স যারা আসতে যাচ্ছেন, অ্যাড্রেস, ফোন নাম্বার নিচে দেওয়া আছে এবং স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, প্রবাস থেকে অথবা দেশের যে কোনো জায়গা থেকে ফোন দিয়ে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন একদম সম্পূর্ণ ফ্রি। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।